আবৃত্তি পরিবেশনায় আমাদের সঙ্গে উপস্থিত বিশিষ্ট শিল্পী প্রবীর ব্রহ্মচারী আমরা মঞ্চে আসবার জন্য আমি চেয়েছি তোমাদের সভা পানে স্থান দাও মজে সকলের মাঝখানে নিচে সব নিচে ধুলির ধরণীতে যেথা আসনের মূল্য না হয় দিতে রেখা দিয়ে ভাগ করা নেই কিছু যেথা ভেদ নাই মানে আর অপমানে স্থান দাও সেথা সকলের মাঝখানে যেথা বাহিরের আবরণ নাহি রয় যেথা আপনার উলঙ্গ পরিচয় আমার বলিয়া কিছু নাই একেবারে এ সত্য যেথা নাহি ঢাকে আপনারই সেথায় দাঁড়াই নীলা যদৈন্য মম ভরিয়া লইব তাহারি পরম দানে স্থান্ধাও সকলের মাঝখানে নিত্য তোমায় চিত্ত। তো ভরিয়া স্মরণ করি বিশ্ববিহীন বিজনে বসিয়া বরণ করি তুমি আছো মোর জীবন মরণ হরণ করি তোমার পাইনে কুল আপনা মাঝারে আপনার প্রেম তাহারও পাইনে তুল উদয় শিখরে সূর্যের মতো সমস্ত প্রাণ মম চাহিয়া রয়েছে নেমে নিহত একটি নয়ন সম দৃষ্টি তাহার সীমা তুমি যেন ওই আকাশ উদার আমি যেন এই অসীম পাথার আকুল করেছে মাঝখানে তার আনন্দ পূর্ণিমা তুমি প্রশান্ত চির দিন আমি অশান্ত আমি একাকার গ্রামে গ্রামে সেই বার্তা রটে গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগে সঙ্গীদল গেল জুটি কত বাল বৃদ্ধ নর নারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে লোভাতুর পুণ্যুর কহিল আসি হে দাদা ঠাকুর তো হব বিধবা যুবতী দুখানি করুণ আখি মানে না যুগতি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পাই ধরি বিধবা কহিল কাঁদি স্থান করিল অব কোনো মতে একধারে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শোধাল ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী থাকাল সে রবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগিছিল সতিকার জ্বরে বাঁচেও ছিল না আশা অন্যতা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মা র গোল ফেলে দুরন্ত মানে না কাঁদে করিলে শাসন মাসি আসি অস্ত্র জলে বরিয়া নয়ন কোলে তারে লয় সে তাকিবে সুখে আপনার মাসিমার বুকে সম্মত হইল বিপ্র প্রস্তুত হইল বাদী জিনিস পত্তর প্রণমিয়া গুরুজনে সখী দল বলে অস্ত্র জলে ঘাটে আসি দেখে সে আগে ভাগে ছুটির আকাল বসিয়া আছে তুরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হেতা কেন মা মাসুধালো সে কহিল যাইব সাগরে চাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহুদুরী টানাটানি গটের হইল সে তরুণী আকড়ি অবশেষে ব্রাহ্মণ করুন স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে চাক মা রাগিয়া বলে চল তুলে নিয়ে আসি সাগরের জলে যে মনে সে কথা গেল আপনার কানে অমনিয়ায়ের পক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল শরণ পুত্রে নিল কুলিতুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে মৈত্র তারে ডাকে ধীরে চুপি চুপি কয় ছি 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 এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্যরা লোকের মুখে শুনি সে ছুটে আসে বলে মাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি না সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসিক ছেড়ে বেশি কম থাকে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি বিপ্র ভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগে কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াতে মাস দুই কাল তোমার দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা শরী নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রহিল ঘাটি যতগুলো নারী অস্ত চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছলছল গড়েগ্রাম চিউর্নি নদীতীরে যাত্রীদল ফিরে আসে সাঙ্গ হল মেলা তরুণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা জোয়ারের আসে কৌতূহল অবসান খাদিতেছে রাখালেরই গৃহগত প্রাণ মাসের কোলের লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বেকল বসর চেক কৃষ্ণ কোটি নিঃষ্টা তুলিরক্ষণা ফুসিছে করছি নিত্য করিছে কামনা মৃত্যিকার শিশুদের লালাইত মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্বোপদ্রব সহ আনন্দ ভবন শ্যামল কোমলা যে কে হই থাকে অদৃশ্য দুবাহু মেলি টানে চথা অহরহ ওই মুগ্ধ থেকে বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে চঞ্চল বালক আসে প্রতিক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে শুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আছি আসিবে জোয়ার সহসা সীমিত জলে আবেগী সঞ্চার দুই গুলি চেতাইল আসার সংবাদে ফিরিল তরীর মুখ মৃদু আর্তনাদে কাছে ত্রিপটের টান কল শব্দ গীতে বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার রাখাল শুধায় আসে ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছেতে আর কতদিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে রূপনারায়ণীর মুখে পরিবালি চর সংকীর্ণ নদীর পথে সমর জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উচ্চ উচ্চকণ্ঠে বারম্বার কহে যাত্রী দল কোথা তীর চারিদিকে মত্ত জল আপনার রুদ্রনিত্যে দেয় করো তালি আকাশের দেয় গালি ফেনেই লাগতো সে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ি রাশি প্রশান্ত সূর্যাস্ত পানি উঠেছে উচ্ছ্বাসী উত্তত বিদ্রোহ ভরে নাহি মানে হাল গড়ে টলম আলোতটি অশান্ত মাতাল গোল সব তীব্র শীত পবনের সনে মিশিয়া ত্রাসের হিম নটনারী গণে কাঁপাইছে থর হরি কেউ হত বাঘ কেউ বা ক্রন্দন করে ছাড়ি উর্ধ্ব ডাক ডাকে আত্মজনে বৈদ্র শুষ্ক পাংস মুখে চক্ষু মুদে করে জপ জননির বুকে রাখাল লুকায় মুখ কাঁপিছে তখন বিপন্ন মাঝি ডাকি সবে বাবারে দিয়েছো ফাঁকি তোমাদের কেউ যা মেনেছে দে না তাই এত ঢেউ অসময়ে তুফান শুনো এই বেলা করহমান তো করিও না খেলা ক্রুদ্ধ দেবতার শনি যার যত ছিল অর্থ যাহা কিছু জলে ফেলে দিল না করি বিচার তবু তখনই পলকে তড়িতে উঠল জল দারুণ ঝলকে মাঝি কয়ে দেবেলা শ্রম ব্রাহ্মণ সহসা উঠি কহিল তখনই বক্ষধারে লক্ষ্য করি এই সেরমণী দেবতারে সপি দিয়ে আপনার ছেলে চুরি করে নিয়ে যায় তাও তার ফেলে এক বাক্যে গর্জে উঠে তরাশি নিষ্ঠুর যাত্রী ভাবে কহে নারী রক্ষা করো হে দাদা ঠাকুর করে প্রাণ ফাখালে বুকে চাপি ধরি ভরছিয়া গর্জে উঠি কহিলা ব্রাহ্মণ আমি তো রক্ষা কর্তা রোষে নিশ্চেতন মা হই আপন পুত্র দিল্লি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহাদের সৎ দেওয়ার দিন সত্য করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে কহিল সেই সত্য হল সে যে কত দূর তখনই কি তুমি বোঝোন ঠাকুর শুধু কি মুখের শুনেছ দেবতা শোনো দেখি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বলকনি রাখালে নিল ছেড়ে কাড়ি মার বক্ষ হতে মৈত্র মুদি দুই আঁখি ফিরাইয়ে রহিল মুখ কানে হাত ঢাকি দমতে দমত চাপে বলে কি তারে সহসা মর্মে মর্মে আঘাত এলো বিদ্যুতেরই কষা দংশিল বৃষ্টিক দংশ মাসি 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 বন্ধিল বন্ধির সলা রুদ্ধ আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক চিৎকারই উঠিল বিপ্ত চকিতে হেদিল চাহি মূর্ছে আছে পড়ে মক্ষদা চরণে তার মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলি চোখ বলি তলে শুধু ক্ষীণ মুঠি বারেক ব্যাকুল বলে উর্ধ পানে উঠি আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে ফিরায় আনিব মতরে কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে হাত উঠিল না সূর্য গেল অস্তা চলে আমি কৃতজ্ঞ রঞ্জন এবং তার প্রতিষ্ঠান বহুদিন বাদে আমায় এখানে সুযোগ দেওয়ার জন্যে কারণ জয়াদি থাকতে আমি প্রায় নিয়মিত আসতাম আর আপনারা এতক্ষণ ধরে আমায় সহ্য করলেন সেই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ নমস্কার ভালো থাকবেন